এখানে ছেলেটি বলে আজ তো কিছুই বিক্রি হলো না, আমরা খাবার কি করে খাবো। তখন একটা ছেলে বলে চল ওদেরকে আমরা ফল নিয়ে বোকা বানাই, আর কাছে গিয়ে বলে ছোটু 1 কেজি আঙুর প্যাক করে দে। তখন আঙুর নিয়ে যেই যেতে যায় বলে ভাইয়া পয়সা, বলে এক্ষুনি তো দিলাম, তোর মনে নেই, বলে চলে যায়। তারপর ছেলেটি বলে আঙুরের ওপর ফোনটা রেখে গেছে, আমি গিয়ে দিয়ে আসছি। ফোনটা নিয়ে বলে ও ভাইয়া, তখনই একটা চাটি মেরে বলে তুই বুঝিস না, পয়সা তোকে এক্ষুনি দিয়ে আসলাম। ছেলেটি বলে ও ভাইয়া আমি পয়সা নিতে আসিনি, তুমি ফোনটা রেখে এসেছিলে তাই দিতে এসেছি। সেটা দেখে পাশের বন্ধুটা বলে দেখ তুই ওর সাথে কত খারাপ ব্যবহার করে আসলি, তাও ও তোর ফোনটা দিতে এসেছে। বলে চল এক কাজ কর, ওকে পয়সাটা দিয়ে আসি, আমরা ওর কাছে ক্ষমা চেয়ে আসি। তারপর কাছে গিয়ে বলে আরে ছোট্টু এই নে তোর পয়সা, আমাদের ভুল হয়ে গেছে রে। আর বন্ধুটাও 100 টাকা দিয়ে বলে তোমরা কিছু খেয়ে নিও, বলে ওখান থেকে হাসতে হাসতে চলে যায়।